আবার আমরা চলে আসলাম রনি কমিউনিকেশন থেকে ঈদের জন্য কিছু নতুন স্টকগুলো দেখানোর জন্য। যেমন এখানে চলে এসেছে S24 আলট্রা, ওপেন বক্স আছে শুধুমাত্র। আরেকটা আছে S24 আলট্রা টাইটানিয়াম গ্রে কালার। আরেকটা আছে S24 আলট্রা 512GB। এটা হালকা ইউজ আছে। S23 আলট্রা, S23, S24 স্পেশাল এডিশন 512GB, ওপেন বক্সে আছে। আর চলে এসছে একটা খুব পছন্দের ফোন, এটা Fold 5, Z Fold 5। এ হচ্ছে ফোন, একদম ব্র্যান্ড নিউ আছে ফোনটা, খুব প্রিমিয়াম ফোন। একটা কোনো দাগ ফাগ কিছুই নেই। আর তার সঙ্গে আছে ভিভো V40 512GB, ভিভো V40 8 256GB, 8 128GB। দাঁড়াও 512GB, 8 128GB। তাছাড়া এখানে যেমন আরও আছে ভিভোতে Y300+, ভিভো V29 প্রো, ভিভো V29 প্রো, OnePlus Nord C4। তারপর এখানে আছে ভিভো V40 আছে দুটো, 8 128 আর 256GBতে। মোট F27 আছে, F27 প্রো প্লাস, রেনো 11 প্রো, রেনো 12, রেনো 11, OnePlus 11 আর OnePlus 12 আর আছে, একদম সুপার কন্ডিশনে আছে, ওয়ারেন্টির মধ্যে আছে এখনও। তারপর আছে এখানে পিক্সেল 7 আছে, সুন্দর কন্ডিশনে আছে, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। আইফোনে আছে আইফোন XR, আইফোন 11, আইফোন 12, আইফোন 12, আইফোন 13, আইফোন 13, আইফোন 13, আইফোন 16 100% ব্যাটারি হেলথ আছে, ওয়ারেন্টির মধ্যে আছে, অল্প কদিনের আছে মাত্র। তারপর আরেকটা আছে আইফোন 15 আছে এখানে, খুব কম দামে আছে, আইফোন 15 প্রো 128GB, সুপার কন্ডিশনে আছে ফোনটা। 90-র ওপরে ব্যাটারি হেলথ আছে, 97 আছে সামথিং ব্যাটারি হেলথ। আর মোটোতে স্টকগুলো মোটো G45, G45, H50 ফিউশন 256GB, 256GB, G35, G85। তারপর আছে এখানে G64, G50, কত আছে G54, X সিরিজে আছে এখানে X90 প্রো 256GB, X100 প্রো 16512GB, X200 সুপার কন্ডিশনে আছে। আরও প্রচুর স্টক আছে, সমস্ত স্টকগুলো এভাবে কেটে কেটে দেখানো তো সম্ভব নয়। নেওয়ার ইন্টারেস্টেড থাকলে গেলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে নেবেন। অ্যাড্রেসটা হচ্ছে ধুলিয়ান, উত্তর গাজীনগর, মাস্টারপাড়া, লাল স্কুলের পাশে। রনির মোবাইলের দোকান বললেই হবে। তাছাড়া ফোন নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া থাকছে, লোকেশনে দেওয়া থাকবে।